বলুন বাচ্চাটা পড়ে যাবে কেমন লাগছে নিয়ে এখান থেকে খালি লিভারের আগেটা করে দিল 25,000 না কত আগে শর্টে এসেছিল। Hey there. Subscribe to my channel. And also press this bell. আমি যা দামে দিলাম তোমাকে পুরো মার্কেটে যদি কেউ দেয় আমি তোমার দুধটা ফ্রিতে দেবো 200 টাকা দাও 200 টাকা না বাস্কেটে দাও বাস্কেটে দাও না আমার বাস্কেট না বাস্কেটে কাটিটা হাতে বলে ছোট হয় পিস তো ছোট এটা মাথা গললে একেবারে মতন বাচ্চা ছাড়বো দেখতে দুর্দান্ত বাচ্চা বলুন বাচ্চাটা পড়ে যাবে কেমন লাগছে নিয়ে আমাকে দাও মিনি স্টার্টার রয়্যাল ক্যানিন মিনি স্টার্টার কিনে তিনবার দেবে এখন খাওয়ানো আছে তুমি বিকেলবেলা 3টে একবার দেবে আর আপনি 10টা ঠিক আছে আমার নাম্বারটা নিয়ে আমাকে একটা ফোন করবে সব বলবো সন্ধ্যাবেলা 1টার পর ফোন করবে কোয়ালিটির ব্যাপার থাকে না এখনই এই বয়সে 35 দিন বয়স তাতেই এত বড় বড় লোম আছে মিল্কি হোয়াইট দুধের মতো সাদা যেটা খুশি হয়েছে ভাই আছে মনটা ছিল এটা পছন্দ হলো এটা কত বলছি আমি 205 যতদিন থাকবে নাম করবে এরকম 200-500 টাকা অনেক খরচা হয় 1200 থাকবে মিনিয়েচার চাইতে হবে ছোটো খাটো কদম ফুলের মতো গোল হয়ে যাবে মিনিয়েচার খাই কিন্তু রয়েছে কিন্তু রয়েল কেন দেখে নাও বলে দেবো সব বলে দেবো
ওই বেশি জমা খেয়ে দেখিয়ে দেবে এই যে না না এই খাবারটা একটা প্যাকেট কিনবে তারপর থেকে বাড়ির খাবার ধরে দেবে না একা একা খায় দেখেছো তো যতক্ষণ কুকুর একা একা খাবে ততক্ষণ কুকুর সুস্থ এটা হচ্ছে কুকুরের পরিচয় নাকটা হচ্ছে ভেজা থাকবে না একবারের জায়গায় 10 বার ফোন করবে একা একা ডাক্তারি করবে তারপর ডাক্তারি করার পর আমার ফোন করলে আমি কিন্তু কিছু বলবো এখান থেকে দাও এখান থেকে খালি লিভারের ওষুধ হজমের ওষুধ নিয়ে সব বলবো মিনি স্টার্টার দে তো একটা এটা যদি এখান থেকে নাও নিয়ে নিতে পারো রবিবার অনেক সময় অনেক জায়গায় বন্ধ থাকে কতদূর যাবেন একটা বাসকে কিনে নিন এখান থেকে একটা বাস গরম হয়েছে তো বাচ্চা মানুষ গরম হয়ে যাবে আপনি উবের করে নেন যাই করে নেন হাতে তাবু আমাদের গরম বাচ্চাটা টাকা 9 মনিটাইজেশন করতে বললাম না যা করছে তুই কই বিনা করে কাজ পাবে না এটা কি জানা হয়ে এটা কি ফিমেল এই টাইপের কালার বেলুন মিশে রেখেছে একই কালার একই কালার কি বলে এটা কি ওষুধ করতে আছে লাইভে একটু এন্টারটেইনমেন্ট করে ঠিক আছে ওই চশমা পরে হচ্ছে না রিনা রিনা আমার নামটা নিয়ে নাম্বারটা নিয়ে এন্টারটেইনমেন্ট করবে ঠিক আছে ফোন করে কত পাচ্ছো আগেটা করে দাও 20000 না কত আগে শর্টে এসেছে ও অনেকদিন ব্লক করছে আগের মাসেরটা শুনুন দেখেছিল 40 আগের মাসে তার আগের মাসেরটা 40,000 লাখ লাখ টাকা পাওয়া যায় তারপরে সেই তোমার যে ক্যামেরা আনে বয়স্ক লোক ও আরো বেশি পেতে এখন কমে গেছে ওর এটা দুটো আজকাল Hey there. Subscribe to my channel. And also press this bell.